তো সবাইকে স্বাগতম। আমি আজকে দেখামু যে আইফোন এক্স এক্স না সেক্স এক্স এর বরিশাল্লা ভাষার রিভিউ। তো মুই এটা কিনে লই সাজগো বুঝছেন। তো দেখি মুই খুললে সেখানে কি আছে না বই টুইয়া পড়া লাগবে না, তবে এটা পড়া লাগবে রে কি হইবে। দেখ এবার আসতে বাইরে কি বাইরে ওরে খোদা রে, এর দেখি দাম আর দেখি ওজন মনে হয় তো লোয়া বেরিয়ে যাচ্ছে ভিতরে। যাই হোক খুললে দেখি কি আছে। ও আস্তে আস্তে সাপ আছে না ভল্লুক আছে। যেহেতু এটার দাম রাখছে 1,28,000, সেহেতু মনে এখানে সাপ ভল্লুকও থাকতে পারে, স্বর্ণও থাকতে পারে, সেটা বলা যায় না। এত দাম কেন হবে এক্স এর কেন এত দাম হবে? যাই হোক এ আবার দিয়ে লেখা আছে 9টা 41, যদি এখানে 9টা 41 বাজে না। সেপ্টেম্বর 12। এটা কি লেখা? ডিজাইন বাই ক্যালিফোর্নিয়া। সেটা কোথায়? ক্যালিফোর্নিয়া না মনে হইলো কোথায়? কালিগোবাড়ি মনে হয়। কালিকেটা এত মিশিয়ে নিলে রে। কালীবাড়ি করে বরিশাল কালীবাড়ি আছে কিন্তু। ওরে ও মনু কি ওরে খুদে কি দিছে এতে কি কালামালা, এটা কি দিয়ে রাখছে বাতি জ্বলে। দেখি খুললে কি আছে না। ও এটা কি চার্জার? কোন জায়গায় ঢুকাবো? ফুটামুটা আছে। এইটা হইলে চার্জার, এইটা হইলে হেডফোন। ইয়ে দিয়ে কানে বলছেন যে কোনো ফোনে গান আপনি শুনতে পারবেন মনে হইতেছে। আমি এখানে শুন না। ও দেখি এটা হচ্ছে তার। ও এই সেই ফুটে না। ও ভালোই ফুটে বড়। এটা হচ্ছে আইফোন 10। এই যে দেখা যাচ্ছে লোগো। আমি একটু বৈশা মুইশা লই দাঁড়াবো। এই তো বাইরে গেছে আইফোন। মুই হনো কাগজ সব এটা সেটা একটা ভালো কথা বললে ফেলাইছো। কালা আইফোন মুই হনো কাগজ উড়েই নাই। দেখি অন কইরা এটা অন হবে। ও খোদা অন তো হয় আর কি হনে। এই তো চলে আসছে মনু। দেখি তো ক্যামেরাটা কেমন। ও সেটা কি সেই ক্যামেরা? দেখো এটা হচ্ছে সেটিং সিটিং আর কি। এইখানে দেওয়া আছে জেনারেল। ভালো কিছু দেখাইছে। কি পেঁয়াজ গোল দিছে বেটা, বুড়া মানুষ বুঝি মুইছো ওই দেখি না ঠিক মতন। ওরে খোদা বহুত কিছু দিছে। এমার্জেন্সি আছে, এবারে ডিসপ্লে আছে। ডিসপ্লে ওয়াইফাই আছে। ওয়াইফাই ঠিক মোর ওয়াইফাই আছে নি? ওরে খোদা মোর ওয়াইফাই যাইয়ে পড়ছে। আই জি এই যাই হোক সবাইকে ধন্যবাদ রিভিউ দেখার জন্য। আমি আইফোন কিনছি, দোয়া করবেন আইফোনে ঠিক মতো চালাইতে পারি, মানুষের জন্য মোর প্রতি বদনজর না লাগে বুঝছেন। আর বদনজর লাগলে কি বেটা মুই বেটা ইয়ে কেয়ার হরি বেটা গেলে 8টা কিনবে।